বেদবিধি পূর্বক পরমহর্ষ মনে ঈশ্বরের গন্ধস্পর্শ কইলা শুভক্ষণে। ততক্ষণে মহা জয় জয় হরিধ্বনি করিতে লাগিলা সবে মহাস্তুতি বাণী। প্রতিব্রতা গণে দেয় জয় জয়কার, বাদ্য গীতে হইল মহানন্দ অবতার। হেন মতে করি অধিবাস শুভ কাজ, গৃহে চলিলেন সনাতন বিপ্ররাজ। এই মতে গিয়া ঈশ্বরের আপ্তগণে, লক্ষ্মীরে করাইলা অধিবাস শুভক্ষণে। আর যত কিছু লোকে লোকাচার বলে, দোহারায় সব করিলেন কুতূহলে। তবে সুপ্রভাতে প্রভু করি গঙ্গা স্নান, আগে বিষ্ণু পূজি গৌরচন্দ্র ভগবান। তবে শেষে সর্ব আপ্তগণের সহিতে, বসিলেন নন্দী মুখ কর্মাদি করিতে। বাদ্য নৃত্য গীত হইল মহাকোলাহল, চতুর্দিকে জয় জয় উঠিল মঙ্গল। পূর্ণ ঘট ধান্য দধি দীপ আম্রসার, স্থাপিলেন ঘরে দ্বারে অঙ্গনে অপার। চতুর্দিকে নানা বর্ণে উড়ে পতাকা, কদলী রোপিয়া বান্ধিলেন আম্র শাখা। তবে আই পতিব্রতা গণলই সঙ্গে, লোকাচার করিতে লাগিলা মহারঙ্গে। আগে গঙ্গা পূজিয়া পরমহর্ষ মনে, তবে বাদ্য বাজনে গেলেন ষষ্ঠী স্থানে। ষষ্ঠী পূজি তবে বন্ধু মন্দিরে মন্দিরে, লোকাচার করিয়া আইলা নিজ ঘরে। তবে খই কলা তৈল তাম্বুল সিন্দুরে, দিয়া দিয়া পূর্ণ করিলেন স্ত্রীগণেরে। ঈশ্বর প্রভাবে দ্রব্য হইল অসংখ্যাত, শচীয় সবার দেন 12,500। তৈলে স্নান করিলেন সর্বনারী গণে, হেন নাহি পরিপূর্ণ নহিল যে মনে। এই মত মহানন্দ লক্ষ্মীর ভবনে, লক্ষ্মীর জননী করিলেন হর্ষ মনে। শ্রীরাজ পণ্ডিত অতি চিত্তের উল্লাসে, সর্বস্ব নিক্ষেপ করি মহানন্দে ভাসে। সর্ববিধি কর্ম করি শ্রী গৌর সুন্দর, বসিলেন খানিক হইয়া অবসর। তবে সব ব্রাহ্মণেরে ভোজ্য বস্ত্র দিয়া, করিলেন সন্তোষ পরম নম্র হইয়া। যে যে মত পাত্র যার যোগ্য জনদান, সেই মত করিলেন সবারে সম্মান। মহাপ্রীতি আশীর্বাদ করি বিপ্রগণ, গৃহে চলিলেন সবে করিতে ভোজন। অপরাহ্ন বেলায় আসি লাগিল হইতে, সবাই প্রভুর বেশ লাগিলা করিতে। চন্দন লেপিত করি সকল শ্রী অঙ্গ, মধ্যে মধ্যে সর্বত্র দিলেন তথি গন্ধ। অর্ধচন্দাকৃতি করি ললাটে চন্দন, ততি মধ্যে গন্ধের তিলক সুশোভন। অদ্ভুত মুকুট শোভে শ্রী শির উপর, সুগন্ধি মালায় পূর্ণ হইল কলেবর। দিব্য সূক্ষ্ম পীত বস্ত্র ত্রিকচ্ছ বিধানে, পরায়া কজ্জল দিলেন শ্রীনয়নে। ধান্য দুর্বাসূত্র করে করিয়া বন্ধন, ধরিতে দিলেন রম্ভা মঞ্জরী দর্পণ। সুবর্ণ কুণ্ডল দুই শ্রুতিমূলে দোলে, নানা রত্নহার বান্ধিলেন বাহুমূলে। এই মত যে যে শোভা করে যে যে অঙ্গে, সকল ঘটনা সবে করিলেন রঙ্গে। ঈশ্বরের মূর্তি দেখি যত নর নারী, মুগ্ধ হইলেন সবে আপনা পাশরি। পহরেক বেলা আছে হেন এই সময়, সবেই বলিলেন শুভ করাহ বিজয়। পহরেক সর্বনবদ্বীপে বাড়াইয়া, কন্যা গৃহে যাইবেন গোধূলি করিয়া। তবে দিব্য দোলা করি বুদ্ধিমন্ত খান, হরিষে আনিয়া করিলেন উপস্থান। বাদ্য গীতে উঠিল পরম কোলাহল, বিপ্রগণে করে বেদ ধ্বনি সুমঙ্গল। ঘটগণে পড়িতে লাগিলা রায়বার, সর্বদিকে হইল আনন্দ অবতার। তবে প্রভু জননীরে প্রদক্ষিণ করি, বিপ্রগণে নমস্করি বহুমান্য করি। দোলায় বসিলা শ্রী গৌরাঙ্গ মহাশয়, সর্বদিকে উঠিল মঙ্গল জয় জয়। নারীগণে দিতে লাগিলেন জয়কার, শুভধ্বনি বিনা কোন দিকে নাহি আর।
প্রথমেই বিজয় করিলেন গঙ্গা তীরে, অর্ধচন্দ্র দেখিলেন শিরের উপরে। সহস্র সহস্র দ্বীপ লাগিল জ্বলিতে, নানাবিধ বাজি সব লাগিল করিতে। আগে যত পদাতিক বুদ্ধিমন্ত খার, চলিলাস তুই সারি হই যত পাটোয়ার। নানা বর্ণে পতাকা চলিল তার পাছে, বিদূষক সকল চলিলাত নানা কাছে। নর্তক বা না জানি কতক সম্প্রদায়, পরম উল্লাসে দিব্য নৃত্য করি যায়। জয় ঢাক বীর ঢাক মৃদঙ্গ কাহাল, পটহ দগড় শঙ্খ বংশী কর তাল। বরঙ্গ শিখা পঞ্চ শব্দী বাদ্য বাজে যত, কে লিখিবে বাদ্য ভাণ্ড বাজি যায় কত। লক্ষ লক্ষ শিশু বাদ্য ভাণ্ডের ভিতরে, রঙ্গে নাচি যায় দেখি হাসেন ঈশ্বরে। সে মহাকৌতুক দেখি শিশুর কি দায়, জ্ঞানবান সবে লজ্জা ছাড়ি নাচি যায়। প্রথমে আসিয়া গঙ্গা তীরে কতক্ষণ, করিলেন নৃত্য গীত আনন্দ বাজন। তবে পুষ্পবৃষ্টি করি গঙ্গা নমস্করি, ভ্রমেন কৌতুকে সর্ব নবদ্বীপ পুরী। দেখি অতি অমানুষী বিবাহ সম্ভার, সর্বলোকে চিত্তে মহা পায় চমৎকার। বড় বড় বিবাহ দেখিয়াছি লোকে বলে, এমত সমৃদ্ধি নাহি দেখি কোন কালে। এই মত স্ত্রী পুরুষে পুহুরে দেখিয়া, আনন্দে ভাসয়ে দেখি সুকৃতি নদিয়া। সবে যার রূপবতী কন্যা আছে ঘরে, সেই সব বিপ্র সবে বিমরিশ করে। হেন বরে কন্যা নাহি পারিলাং দিতে, আপনার ভাগ্য নাহি হইব কে মতে। নবদ্বীপবাসীর চরণে নমস্কার, এ সব আনন্দ দেখিবারে শক্তি যার। এই মত রঙ্গে প্রভু নগরে নগরে, ভ্রমেন কৌতুকে সর্ব নবদ্বীপপুরে। গোধূলি সময় আসি প্রবেশ হইতে, আইলেন রাজপণ্ডিতের মন্দিরেতে। মহাজয় জয়কার লাগিল হইতে, দুই বাদ্য ভাণ্ড বাদে লাগিল বাজিতে। পরম সম্ভ্রমে রাজপণ্ডিত আসিয়া, দোলা হইতে কোলে করি বসাইলা লইয়া। পুষ্প বৃষ্টি করিলেন সন্তোষে আপনে, জামাতা দেখিয়া হর্ষে দেহ নাহি জানে। তবে বরণের সব সামগ্রী আনিয়া, জামাতা বরিতে বিপ্র বসিলা আসিয়া। পাদ্য অর্ঘ আসমনীয় বস্ত্র অলঙ্কার, যথাবিধি দিয়া কইলা বরণ ব্যবহার।